বোমের মেলায় যাওয়ার জন্য হয়ে গেছি রেডি, চলো যাওয়া যাক। শিলিগুড়িতে বোমের মেলা বসছে, আর আমার মতো পুরো ব্লগার এখানে না গেলে কি হয়? তো আমিও তাই জন্য বেরিয়ে পড়লাম। তো এই মেলাটার লোকেশন তোমরা একটু পরে পাবে, সামনে ভিডিও দেখতে দেখতেই পেয়ে যাবে। কিন্তু আপাতত বলে দিই, এটা নৌকাঘাট ব্রিজ, যেটা পার হয়ে আর কিছু আগে গেলেই সেখানেই হবে। আর যদিও আমি লোকেশন একটু আগে রিভিল করে দিতাম, কোনো ব্যাপার না, তোমরা যাও দেখো, সামনে দেখতে থাকো যে কি হয়। যেহেতু আমরা বিকালবেলা গিয়েছিলাম, তাই জন্য আমরা এই ভিউটার মজা নিতে পারছিলাম। একদম সুন্দর, চারিদিকে একদম কমলা কমলা। হ্যাঁ, এটাই মেলা, এটাই সেই মেলার প্রবেশ পথ। সেখান থেকে ঢোকার পরে এই যে একদম হলে হলে জায়গায় আমরা পৌঁছে গেলাম। তো আমরা বোমের মেলায় চলে এসেছি এখন। তো এইখানে আসতে যেটা আমার প্রথমেই চোখে পড়লো, এটা হচ্ছে কেটি। আমার মনে হয় এই বোমটা আস্তে করে লাগার পর পো আওয়াজ করতে করতে তারপর গিয়ে ফাটবে। তো দেখা যাক এখানে আর কি কি দেখতে পারি, অদৃশ্য জিনিস, মানে অদৃশ্য তো না, অলৌকিক জিনিস। চলো তোমাদেরও দেখাই, চলো। একদম হলে হলে খালি, পুরা মেলাই খালি, পুরা মাঠ বসেছে এত বড়, কিন্তু কেউ নেই। নভেম্বরের 1 তারিখ, যেহেতু কালী পুজো এখনো বহুত দূর। তো তোমরা এক টাইমে আইসো, শান্তি মতো দেখে যাও, যদি পছন্দ হয় তাইলেই নিও, নাহলে নেওয়ার দরকার নেই। আমি তো সেটাই করতে আসছি, আমি হয়তো দেখতেই আসছি এখন বলতে পারি। দোকানের লোক আবার এগুলো না শুনে নেয়, তারপরে আমাকে গালিগুলিতে ভাগাই দিবে, সেটা আলাদা কথা। চলো তাহলে আগে গিয়ে দেখাই তোমাদের। ওই যে নৌকাঘাটের ব্রিজ, ওখান থেকে নামার পরে এই যে সোজাসুজি এদিকটা তোমরা গেট পেয়ে যাবে, এবং সেখান থেকে তোমরা এন্টার করে এখানে এসে পড়তে পারবে। আমরা এত আইলসা যে আমরা এখান থেকে এই দোকানগুলোর সামনে নিয়ে যেতে পারতাম, কিন্তু না, আমাদের বাইক বসেই যাইতে হবে। তখন আমরা একটা দোকানের সামনে চলে আসছি, সেই দোকানটা রাম নারায়ণ অ্যান্ড কো। এই যে অনেক রকম বোম আছে, এই যে তুবড়ি, চরকি, রকেট সবই আছে এখানে। এই দোকানটা আমরা ঢুকে গেছি, তারাবাতি থেকে শুরু করে এই যে চরকি সবই রাখা এখানে। ফায়ার এক্সটিংগুইশার আছে এখানে একটা। চলো আগে অনেক কিছু দেখা যাক। আর একটা নতুন আইটেম দেখলাম, এই জিনিসটা বলে আগুন লাগাম করে লাফায়। যাই হোক, সন্ধ্যাবেলা এই জায়গাটার ভিউ আরও ভালো লাগছে, খুব সুন্দর, একদম কমলা কমলা চারিদিক। এই যে গাড়ি গুড়ি সব কিছু রাখা, কিন্তু একটা জানতে পারলাম যে যত রকম জিনিস সেগুলো নিচে ফাটে, শব্দ করে, যেগুলো ব্যান্ড হয়ে আছে, এই মেলায় কিচ্ছু পাওয়া যাবে না। আর আমরা ভুলবশত ওই জিনিসগুলোই খুঁজতে আসছিলাম, যে নিচের চক্র এবং লঙ্কাম, এই ধরনের যত রকম জিনিস আছে সব ফাটাবো। এখানে স্কাই শট আছে যেগুলো আকাশে গিয়ে ফাটবে, সেগুলো তোমরা সব পেয়ে যাবে, ঠিক আছে। কিন্তু যেগুলো ব্যান্ড করা আছে গভর্নমেন্ট থেকে, যেমন ফানুস টানুস, সেই সকল জিনিস এখানে পাবে না, কোনো দোকানেই পাবে না, একদম সব কিছু বন্ধ, একদম সব। আরেকটা দোকানে চলে আসছি, যে শ্রী, এখানেও আমরা দেখতে আসছি, যদি কিছু পছন্দ হয় তাহলে সেটা নেবো আমরা। চলো তোমাদের দেখাই ভিতরে গিয়ে কি কি আছে। ওই আপনার লঙ্কা বাজি, চকলেট, মোমো সব সব ব্যান্ড, সব বোমের পুরো স্টক আছে, কোন দোকানে পাওয়া যাবে না। ঠিকই আছে, 7 শট হবে, 12 শট হবে। সব থেকে মজাদার জিনিস, সেগুলো এবার ব্যান্ড হয়ে গেছে, সেটা কোনো দোকানে পাওয়া যাচ্ছে না। সেই দোকানে আসলে একবার খোঁজ করলাম, এবং এখানেও সেটা নাই। তো চলো আগে যাওয়া যাক। তোমরা এই বিকালবেলার সুন্দর ভিউটা একটু এনজয় করে নাও। তো তোমরা সামনে দেখতে পাচ্ছ দিশান হসপিটাল, এবং তার থেকে তোমরা আন্দাজে লাগাতে পারবে যে এই জায়গাটা কোথায়। এই যে সেই জায়গাটা, এই গ্রাউন্ডটার আন্দাজে পেয়ে যাবে। এবং পরে যদি আমি নাম জানতে পারি তাহলে আমি ওভারলে করে যে সেটা কোথায় আসে, ঠিক আছে। তো যেহেতু আমাদের মনের পছন্দের কোনো জিনিসই পাওয়া গেল না এখানে, তো আমরা এখন বেরিয়ে যাবো এখান থেকে, কারণ দরকার তো নাই। তো চলো, আমাদের যে আরেকটা কাজ ছিল আজকের দিনের দরকারি কাজ, সেটা আজকে পূরণ করি। সেটা হচ্ছে বাবার বার্থডের কেক, সেটা তোমরা অন্য কোনো ব্লগে পাবে। আর আমি কেন না বারবার অন্য কোনো করতে করতে সব জিনিস গোলায় দিই। চলো সামনে দেখা যাক। আর চলো এতবার বলে দিচ্ছি, আর চলতেই পারছি না জীবনে। চলো, এই যে তোমাদের দিশান হসপিটাল দেখিয়ে দিলাম, এবং এই যে এখন বিকালবেলা আসলে তোমরা এই সুন্দর ভিউটাও এনজয় করতে পারবে। এবং এই যে সেই বোমের মেলার গেট, এবং এই যে সেই কাওয়াখালী মাঠ, যেখানে তোমাদের মেলাটা বসেছে। এবং তোমরা সকালে এখানে এসে এখান থেকে বোম কালেক্ট করে যেতে পারো, বুঝতে পারলে। এবং এখানে কিন্তু কোনো মানে নিচে যে সকল বাজি শব্দ করে সেটা পাবে না, স্কাই শট পাবে, যেটা নিচে সব ফেটে উপরে যা মানে লাইট করবে, সে ধরনের বাজি এখানে পেয়ে যাবে। খালি হাতে এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেবো, যেহেতু এখানে নেওয়ার আমাদের মতো লোকের মানে কোনো ইচ্ছা নেই, যেহেতু যে ধরনের বোম আছে সেটা আমাদের পছন্দই না। বোমের মেলা কিছু পছন্দ না হয় দুঃখের সহিত আমি আর দাদা আবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যেই। এখন চলে আসলাম আমি বাড়ি। তো বোমের মেলায় আমার কিছুই পছন্দ হয়নি, তাই আমি ফাইনালি বাড়ি চলে আসছে 6:15। চলো আবার অন্য কোনো ব্লগে আবার তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ তোমরা একটু রেস্ট নাও, আমাকেও একটু রেস্ট নিতে দাও। বাই বাই।